Tai joloro hati jarene ora kuat. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাদিম হোসেন আপনাদের মাঝে আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা খাবো চিকেন কারি, ইগ কারি। এখানে আছে সালাদ, এখানে আছে বেগুন ভাজি, সাথে এক্সট্রা গ্রেভি আর বাসমতি রাইসের খিচুড়ি। চলুন গাইস, ভিডিওটি স্টার্ট করা যাক। বিসমিল্লাহির
আলহামদুলিল্লাহ গাইস, আজকের মতো ভিডিও এখানেই শেষ। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না।